আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন, এটাই কামনা করে আল্লাহ তাআলার কাছে। তো বেশ দেখতে পাচ্ছেন আমার সামনে দুইটি ভাই, আমার একজন মিতা, ইনি কিন্তু আমার আপন মিতা, আমার নামে নাম, আর উনি হাফেজ সাহেব, হাফজুল বিবেকের ওস্তাদ, দিনাজপুরের এক মাদ্রাসার শিক্ষক মোহতামিম। তো ওনারা দিনাজপুর থেকে এসে আমার অনলাইনের মাধ্যমে একটি এফজেড ভার্সন 2 আমার চ্যানেল দেখেই, আমার ভিডিও দেখেই গাড়িটি ক্রয় করেছে। তো এই গাড়িটি কত দিয়ে কিনছে এবং ওনারা এসে সেই গাড়িটি পাইছেন কিনা, এই বিস্তারিত এই ভিডিওটির মাধ্যমে জানানোর চেষ্টা করব। তার একটি কথা, যারা এই চ্যানেলটি নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেলটি বাজায় দিবেন। মিতাকে প্রশ্ন করি, মিতা আপনি কোথায় থেকে আসছেন? আমি দিনাজপুর থেকে আসছি। দিনাজপুর? খানসামা, দিনাজপুর। আচ্ছা, দিনাজপুর। আপনার নামটা কি? মোহাম্মদ আব্দুল জলিল। আমার নামও কিন্তু মোহাম্মদ আব্দুল জলিল। আর হাফেজ সাহেবের নাম? মোস্তাফিজুর রহমান। হাফেজ মোহাম্মদ মোস্তাফিজুর রহমান। আপনারা দিনাজপুর থেকে এফজেড ভার্সন 2 গাড়ি কিনতে আসছেন না? আচ্ছা, আমি যে ভার্সন 2টা ভিডিও দিয়েছিলাম সেই ভার্সন 2 ভিডিওর সাথে কি গাড়িটার মিল আছে? একেবারেই মিল আছে, 100% আর কি মিল আছে, মানে কোনো কম বেশি তো হয় নাই? কম বেশি হয়। আচ্ছা, আপনারা যে এখানে আসছেন কোনো টাকা পয়সা নিয়ে বা অন্য কোনো সমস্যা করছি? না, কোনো সমস্যা হয় নাই, আমরা খুব সুন্দরভাবে গাড়ি পাইছি এবং ইনশাআল্লাহ এখনই চলে যাব। আচ্ছা, তো এই গাড়িটির আপনাদের তো মন মতো হয়েছে? হ্যাঁ, অবশ্যই মন মতো হয়েছে। আচ্ছা আচ্ছা, এক গাড়ির কথা বলে আর গাড়ি তো দিই নাই? না, এখানে কোনো প্রবলেম হয় না। আচ্ছা, ভিডিওতে যেগুলো পাশপাতি ছিল আমি কি কম বেশি করছি? না, সব ঠিক আছে, সব ঠিক আছে। তো বেশ, এই গাড়িটি কিন্তু ওনাদের নিজ নামে আমরা মালিকানা পরিবর্তন করে দিয়েছি। ওনারা প্রায় খরচ সহকারে 2,05,000 টাকা পড়ে আছে, মোটামুটি যাতায়াত খরচ সহকারে, তো নাম পরিবর্তন সহ। তো 2,05,000 টাকা ওনাদের কাছে এই গাড়িটি বেচছে। আর গাড়িটি এখনই আমি দেখানোর চেষ্টা করতেছি, এক নজর দেখে নিন। হ্যাঁ, সেই এই গাড়িটি এফজেড ভার্সন 2 ডাবল ডিস্কের গাড়ি। এই গাড়িটি কিন্তু ওনারা এখানে এসে সরাসরি এসে দেখে নিয়ে যাচ্ছে এবং ওনাদের মন মতো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এই গাড়িটি কিন্তু আপনারাও দেখছেন কোনো এক ভিডিওর মাধ্যমে। এই সেই গাড়িটি, চাবি দুইটাই দেওয়া হয়েছে। এখন ওনারা এই গাড়িটি নিয়ে সেই দিনাজপুর চলে যাচ্ছে। আপনাদের কাছে আমাদের দরখাস্ত সেটা হচ্ছে, ওনাদের জন্য আমি সহ আপনারা তাদের জন্য দোয়া করবেন যাতে সহি সালামতে সেখানে গন্তব্যস্থলে বা তাদের বাসায় পৌঁছতে পারে, রাস্তার কোনো ধরনের আপদ বিপদ যেন না হয়, সেই দোয়াটাই আপনাদের থেকে আমাদের কাম্য। একটু দোয়া করবেন তাদের জন্য। হাফেজ সাহেব মানুষ, উনি একজন মৌলানা মানুষ, আমার মিতা মৌলানা মানুষ। এই গাড়িটি কিন্তু খুবই ভালো গাড়ি ছিল। তো আপনারাও কিন্তু এইভাবে ওনাদের মতো এসে গাড়ি সরাসরি নিয়ে যেতে পারবেন, অথবা আপনাদের সহস্থানে থেকে অনলাইনের মাধ্যমে বায়নাপত্র করে গাড়ি আমাদের থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, কোনো ধরনের সমস্যা হবে না। আমরা সারা বাংলাদেশে প্রতিটা জেলায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়ি পাঠিয়ে দিচ্ছি এবং পাঠিয়ে দিব ইনশাআল্লাহ, কোনো ধরনের সমস্যা হবে না। তো দোয়া চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।